दुलाल मांकी के हमें सम्मान करात रही और बहुत उकर से उरकम नेगेटिव आदिवासी ऊपर बोली सके हमें आसरा नहीं कर रही। दुलाल मांकी पद्मश्री बोटा पाए गौरव करिला बट एक पद्मश्री बोटा पवाल पे छे उखर जदि माथा में ज्ञान ना कि उठा हमार दाय लगे निकी आज जर्नल मीन्स के मन बैठो कर वहन बोले लगे आगे भूल रहे निकी उसन कोनो दिन आगे तो नहीं भूल रहे ना आगे तो सम्मान जुन करात रहे लेकिन आज का लाए बोलला दाई के लगे आज आसाम के एग्जाम्पल है देश से कोनो मामा डांगर नहीं लगे आदिवासी जाइत से जे कोनो दुलाल मांकी भी डांगर नहीं लगे। दुलाल मांकी के खातिर में जो आदिवासी आसाम से ध्वंसो हो दुलाल मांकी के खातिर से हमार हिस्ट्री खत्म हो दुलाल मांकी के खातिर से जो हमार संपत्ति खत्म हो बोले दुलाल मांकी के गौर धरब इटा कोनो जायज लगे दुलाल मांकी सोचे रहे सेकर से हमारे एक चीज का अनुभव हो है एक रियलाइजेशन हो है दुलाल मांकी हाईजैक हुई जाए दुलाल मांकी हो तो बिक्री हुई चटाई जाए सेकर से अमूल तमूल बोखा थे सेकर से दूसरा केर कोनो एक लुभवान दिखाई दे सेकर से उल्टा पुल्टा बोला थे कारण वो तो बोला थे ऑल इंडिया में हम आदिवासी आसाम में टी ट्राइब्स अरे एकेटा जाए तो बेलेक दिखे आलू तो यहाँ क्या प्याज है नौका दुलाल मांकी बाहर आदिवासी तो यहाँ का टी ट्राइब्स है नौका वहाँ से अलग नहीं चा गाछ में जाना पालक नौका अरे चा गाछ कर बिजनेस करे पारेल हमें आज प्याज कर बिजनेस करे पारीला हमें चाउर कर बिजनेस करीला चाउर कर बिजनेस करेल बिल्कुल उनका चाउर जाए थी का प्याज कर जे मान रोपे ना का प्याज जाए थे का उटा तो थोड़ा कॉमन सेंस हो लगे रे भाई की पोलिटिकाली हमने के पोलिटिकलाइज करे चार जन गोष्ठी नाम दिला माइंड लेवा नौका कल जो बागान खत्म हो जाए ऑलरेडी एक पेस्टा बागान तो बिक्री होला कल जो आसाम के बागान खत्म हो जाए का नाम लेबे बताओ का नाम ले भाई आज जे मान आज धान खेती करें मन का धान जाए थो पाए बताओ तो धान जाए थो पाए खेती है करीला उचैल है जे मन गहम धान खेती करें मन का गहम जाए थो पाए तो ये की लगे मन सोचे पारे के कैपेसिटी है ना सोचा थोड़ा भाई नीचे के सोचे लगे और ये टी ट्राइब्स तो ब्रिटिश सारे पोलिटिकल कांग्रेस कर टीम के नाम आदि मन नाम दे रहा है इतने के काले लेख लगे निजोर जायत के नाम से अगुआ ना भाई डेवलपमेंट के खातिर में जे पारे से नाम देखे लेबू नहीं कि हमने हमार जात के अपमान करे को डेवलप हुई हमार जात के मान खत्म करे को डेवलप होला हमार जात के बचे हमार काम लगे हमार हिस्ट्री के बचे हमार काम लगे हमार सम्मान के बचे हमार काम लगे के दूसरा बचे का पाए हाँ उरांग के बात उरांग नहीं बचाई मुंडा के बात मुंडा ही नहीं बचाई उड़िया के बात उड़िया ही नहीं बचाई हल के बचाई उड़िया के बात क्या है उड़िया से क्या बेलक कोई जान पाए नहीं मुंडा के बात के उड़िया से छोड़कर दूसरा मन जान पाए नहीं वही तो बचे लगे आज जो टी ट्रेस नाम कौन एक ब्रिटिश दी दी कौन एक कांग्रेस के आदमी दी तुम्हारे ले लेबानो का यार पैसा से लो अपन लेकर लेबानो का उठा तो है नहीं पड़े ना तो जायत प्रेमी कहाँ से आओगी तो जो जायत के प्रेम करेला बस जायत के प्रेम पर होले तो निजर ओरिजिनल नाम के तो प्रेम करे लगी ना ओरिजिनल नाम के तो जाने के लगी ना वेटा है जायत प्रेम। दूसरा बात आठ साल के तो हमार छोकर मन कोनो नहीं कह रहे आठ साल को तो एक आलोचना नहीं हो रहा है दुलाल मांग के बोला रहे तो आठ साल यहाँ कुछ कुछ ढूके कर क्या दरकार होला आठ साल की फटिल आठ साल तो कोई हवा नासिल न हो तार माने आठ साल दुलाल मांकी के फुसलाए कुन बुलवाए रहे तार माने आठ साल दुलाल मांकी के ब्लैकमेल कह रहे दीताले ताई के लगे ऑब्वियसली आठ साल के कह लगा भाई तू हमारी इच्छा नहीं रहे लेकिन आठ साल नीचे कुछ कुछ कुन ढुका थे हमें उतना दिन कोनो नहीं कहा रही बट एखन जैसा कुछ कुछ कुन आठ साल ठीक कुन कहा थे आठ साल अपना लगे की करे करो कमर को बलगा ना কিন্তু আদিবাসীর নামত আপনাদের উল্টা পুল্টা করলে কিন্তু আমি মনে মনে বহি না থাকবো আপনাদের কইছে নয় কেস দিম কি দিম দেশন কয়টা কেস দিয়ে চাও কেমান কেস খেলার ইন্টারেস্ট আছে এমান আদিবাসীর উপর অপমানজনক মন্তব্য দিলে দিতে আপনাদের কত ঘুমাই আছে 96 এন্ড মোর দ্যান 8000 মানু মরে দিতে আপনাদের কত ঘুমাই আছে 2014 এন্ড মানু মরে দিতে আপনাদের কত ঘুমাই আছে রে তৃতীয় কেস কেউ নি দিলে কে জন কেস দিছে কোসন 14 এন্ড আমান মানু কেমান মারিলে কয়টা কেস দিছে আপনাদের হ্যাঁ নিজের জাতির উপর কেস দিয়া পারে তো ইমান ফুর্তি লাগছে কার হয়ে আপনাদের কাম করব খুঁজিছে এই কারণে এমান দো মাসে যদি অপেন ফিলত হোক কার হিস্ট্রি কি কব খুঁজি আছে আপনাদের এটার কারণে হদ কম আদিবাসী ছাত্র হন্তা ভয় নকরে জাতির কারণে জান দিন দেশ দিন কিন্তু আপনাদের জাতিক অপমান করলে এটা বাসি না যাব এটা কিন্তু সাবধান কারণ আপনাদের আজ টি ট্রাইব গিয়ে পেলায় আমার এসটি যেটা রেকমেন্ডেশন টু আপনাদের সারিবার রিচেক করাইছে আজি নহলে এসটি হয়ে গেল হয় এটার কারণে কই দিয়ে আসুন আমার আদিবাসী এসটি পাব তাকে আপনার বাধা নিদিব আপনার যদি এমানে জাতি প্রেমী হয় যে মানজন আদিবাসী এসটি পায় এসসি পায় আপনার সাপোর্ট করছেন চাও আপনার কি করেছে আপনার বলে ভারত স্বাধীন হওয়ার পর 1947 জাতির কারণে আন্দোলন করে আছে তাহলে আজি লৈকে
বাগানের মাটি কেউ পাওয়া নাই 1947 এর পর বাগানের কারণে কাম করছে তাহলে আজিল একটা ম্যানেজার কেউ হওয়া নাই আজি একটা কোঠা একটা মাটি পাওয়া নাই আমার মানে কেউ আমি ঠিক আছে আশা পেশাব জন্ম হয়েছ কিন্তু আমি আন্দোলন করি না হয় আদিবাসী একট হল আমি আন্দোলন করি আদিবাসী ভূমি পাট্টা দিয়েছ আমি আন্দোলন করি আজি সবে নিজে নিজে কই আছে মই উরাং মই মুন্ডা মই সাঁওতাল কই আছে না নাই কাক পারা থেকে নাই আমি এটা অধিকার দিছো আপনাদের কি দিছে জাতিক শেষ করে দিছিল আর সবক লই পেলাই এটা গানতে খতম এটো হয় নাকি জাতি প্রেম এটোর কারণে আপনাদের কই দিয়াছো যে হলা খোলা রাউর মান কম্প্রোমাইজ করে গেলে কায়র লওয়া লেকিন জার্নাল মিন্স কে যদি এক কোটা কোনো যদি হই নি হয় তো হুনি কে নাই ছড়বে হামে জার্নাল মিন্স আপনাদের বাধ্য করাইছে তা কব কারণে আপনাদের বাধ্য করাইছে তার দায় আপনাদের হয় নহলে জার্নাল মিন্স না মানু নকব এরকা আর দুলাল মাকে সাহেবকে অনুরোধ করাথে রাউরে যদি অরিজিনাল মুন্ডা লাগিস বলে রাউর নিজর জাত কে চিনকো নাও না জানিস বলে গোটা আসাম ভারত মে খোর মুন্ডা মান কে লাগায় আর তুই কা লাগিস তার পিছে বাত করবে রাউর কে সম্মান করাত রই লেকিন জাইসে তো ঘৃণা হওয়া নেই আর বাত করলে নি ও সম্মান ব্রেন সুইট গেলাক সেলাই প্যারে ভাই রাউরে যে ভি করাতিস রে জাইত লেকিন ঠিক নাই করাতিস আমনে রাউর কে ইতনা বাত বলে কে ইচ্ছা নাই লেগা লেকিন রাউর মান মজবুরি করা থা সেলাই জাইত কে ইস উপরে হামনি কেখত তাং আড়াকলে নাই দেব যদি এসটি কের খাতির মে তোনে বাথা করবানি আমি তোনে কিও নাই ছড়ব সেলাই হামনি কে জাইত আজ ইতনা খুন দেহেন জান দেহেন সে করলে তুমি নাটক নাই করবা যাইত সঙ্গে কোন কারে গেলে বাতচিত করা সিধা বাত ও কেস কেস কেতনা কেস খেলে ইন্টারেস্ট আহে না চালা তো দেখেল কেতনা কেস খেলে ইন্টারেস্ট আহে যাইত কে লাই তো কেস যাইত কে ঠিন খাড়া হইতো কেস দেখার দম না খে নিজরো যাইত ভাই খে কেস দেখ পারাল তো হনে সেলাই আজি দুলাল মাংকি এজন ব্যক্তি হয় রাইজর পরাই ডাঙ্গল হব নোয়ারে পদ্মশ্রী বটা পাক সম্মান করা তো আমি সম্মান করো কিন্তু প্রথম কথা হল কি 9 আগস্টর দিন প্রদীপ নাগ ডাঙরিয়ায় যেটা মাছপাট আসলে মাছপাটত অহার পিছন তারপর রাজ্যত আচ্ছা সমালোচনা করা হয়েছিল প্রথম কথা কইছে যে মানে এবার সমালোচনা করলে স্বাধীন গোষ্ঠী যে তেখেতে কইছে মোর এনআরসি বা মোট লেগেছে ডাক্তার কোনো ধরনের বাগিচার জড়িত নহয় আর এনেকা আমি হাজার হাজার বাকি প্রথম কথা কিন্তু আপনি নিজকে আদিবাসীর নেতা বলে কয় আর এটা প্রথমে আপনি বাগিচা আর গাঁক ভাগ করবেন সেইটোরপর আপনি ভাবতাম আমি প্রদীপ নাথ ডাঙরিয়া আপনার আপনি জনাই দিব বিচারি আপনার জনাই দিব বিচারি যে আপনি গাঁও আর বাগিচার দুটা ভাগত বিভক্ত নকরিব আপনার চাইছো আপনি বিগত সময়সোয়া আপনি রাজনীতির মুনাফার কারণে আপনার বেগত এসটি লই আহি মাতবাটত আপনি ভাষণ দিয়া মানুষ আপনি জাতীয়তা বুজার কথা নকব আপনার চাইছো মূর বন্ধু প্রভাত দাস পানিকা আপনার লগত সতীর্থ আছিল আসার তেখেতরু যেতিয়া ইলেকশন নির্বাচন সাধারণ নির্বাচনত মানে অবতীর্ণ হয়েছিল তেতিয়া আপনি বিপিএফ হয়ে পেলাই তারমানে নির্বাচনের ভোট ভিক্ষা বিচারি আসলে মই যেতি একদম সিধা সিধি কথা মই ব্যক্তিগতভাবে যেতিয়া মই প্রভাত না মানে দাস পানিকাক মই কৈছিলো যে তোমার কেনেকৈ চলি আছে তোমার সহায় কৰি আছে নে নাই তোমার সংগঠনে বা তোমার নেতৃত্ব বা তোমার সতীর্থ সকল প্রাক্তন সতীর্থ সকলে যিটো মঞ্চৰ পৰা তুমি ওলাই আহিলা তেতিয়া তেখেত মানে তেখেতে কবলৈ বাধ্য হৈছিল যে আসল কথা তেখেত কোনো ধৰণৰ সহায় কৰা নাই
আপনার জাতীয়তাবোধ আমি চাইছো কেনেকুৱা ধৰণৰ জাতীয়তাবোধ আপোনাক নমিনি হিচাপে সভাপতি কিজনে পাতিলে ৰাফেল বুজুৰদাই যেতিয়া মানে মাজবাটত নিৰ্বাচন খেলিব আহিলে সেইটো সময়তো আপুনি অন্য ভূমিকা পালন কৰিলে আপোনাৰ তেনেকুৱা ধৰণৰ জাতীয়তাবোধৰ কথা আমাক শিকাব নালাগে আমাক জাতীয়তাবোধৰ কথা ক'ব নালাগে চাহ জনগোষ্ঠীক সমালোচনা কৰিব নালাগে চাহ জনগোষ্ঠীৰ কথা আপুনি কৈছে যে আমি তাৰমানে চাহ কৰি পৰাটি মানুহ জন্ম হয় আৰু আপুনি ইমানখিনি ন্যূনতম জ্ঞান নাই যে মাতৃৰ গৰ্ভত হে মানুহৰ জন্ম হয় কিন্তু প্ৰকৃতিৰ কোলাত মানুহ ডাঙৰ দীঘল হয় সেই কথাটো আপুনি জানে নাই আৰু মই প্রকৃতির কোলাত ডাঙর দীঘল হওয়া এজন লড়া হোক আর ইয়ার যান স্বাধীনতা ছাত্র সন্থার লড়া আছে প্রত্যেককে স্বাধীনতা ছাত্র সন্থার লড়া বলে নয় কি নয় বিশ্ব ব্রহ্মাণ্ডত সকলে প্রকৃতির কোলাত ডাঙর হয় আর প্রকৃতিক আমি সেবা করু গছ আমার কারণে পূজ্য আর যে করম গছটুক আমি সম্মান করু সেবা করু পূজা করু চাহ গছও আমাক লালন পালন করে ডাঙর দীঘল করেছে হয়তো আপনি এটা নেতৃত্ব লই পেলায় বাগিচাতে একটা কথা আমারও এই সম্মান বাগিচাত আছে সিহঁতে কেউ চাহ গছক অপমান করা নাই চাহ গছক জানে যে লাখ লাখ শ্রমিক এটা আছে চাহ গছর জড়িত আপনি কি কব বিচারছে আপনি কব বিচারিছে এটা কথা কইছো আমি যখন চাহ বাগিচাত থাকো নহয় আমি মোরতো 21 দিন যেটা বয়স জন্মর পর 21 দিন বয়স মোর ছটি হল 22 দিনের দিনা মোর মায়ের মানে পিঠিত বাঁধি পেলায় বাগিচার পাঁচ ছিটিব গল সিদিনার পর 22 দিনা বয়স যেদিন মোর বয়স 22 দিন সিদিনার পর বাগিচার লগত মই জড়িত আছো মই কেনেকুৱা মানি লম যে মই বাগিচার মানে চাহ গছর লগত জড়িত নহয় এটা কথা কইছো চাহ গছর চাহত মই ডাঙর দীঘল হয়েছো চাহ গছত পাঁচ ছিঙি মোর মায় মোক পড়াইছে মোক অন্ন বস্ত্র বাসস্থান প্রত্যেকটার ব্যবস্থা আদিবাসী ছাত্র সন্থাক মই সমালোচনা কৰিব বিচৰা নাই কিন্তু প্ৰদীপ নাথ ডাঙৰীয়াক আমি কব বিচাৰিছো আপোনাৰ এটাই উদ্দেশ্য চাহ জনগোষ্ঠী চাহ জনগোষ্ঠী চাহ জনগোষ্ঠী কিন্তু অসম চাহ জনগোষ্ঠী ছাত্র সন্থাই কোনোদিন আদিবাসী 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 বুলি কথা নকয় কারণ এটা কথা কৈছো আবেগক সন্মান দিবলৈ শিকিব লাগে সন্মান দিব জানিলেহে সন্মান পায় আমি ভাবিছিলো আপুনি কেন্দ্রীয় সমিতির নেতৃত্বত আছে কিন্তু এতিয়াতো আমি গম পাইছো যে আপুনি কেন্দ্রীয় সমিতির নেতৃত্ব যেতিয়াই আহিলে তেতিয়াই আশাই ভাগ হল আর এতিয়ালৈকে তো প্রায় তিনি ভাগত বিভক্ত হয়েছে এতিয়া কিন্তু মই একদম সিধা সিধি কথা কম দুটামান ভাগ যেবিলাকক পাইছো লগ পাইছো সমাজ ব্যবস্থার লগত জড়িত আছে তেখেতসকলক পাইছো তেখেতসকলে কমসে কম আন্ডারস্ট্যান্ডিংৰ ভিতৰত চলে ইজনে সিজনের পরিপূরক হব বিচাৰে জনগোষ্ঠীটোৰ যেতিয়াই সমস্যা হয় একটা মঞ্চত মাত মাতে তার উদাহরণ আপনার কই দিয়াছ যেতিয়াই অনুপ চেতিয়া ডাঙরিয়াই চাহ জনগোষ্ঠীক তার মানে খিলঞ্জিয়া লোক নহয় বলে করলগে সেই আদিবাসী ছাত্র সন্থার স্টিফান লাখর লাখনাথ গুরুকর লগতে আমি অসম চাহ ছাত্র সন্থা তার মানে চাহ মজদুর সংঘকে আদি করে চাহ জনগোষ্ঠীয় যান সংগঠন আছো একলগে মিলি আমি গর্জন নিচিনা কার্যসূচী ডিব্রুগড়ত হয়েছিল ঠিক তার দ্বিতীয় কার্যসূচী আমি ঢেকিয়াজুলির হয়েছিল ঢেকিয়াজুলির সময় যেতে আমি গর্জন কার্যসূচী লইছিল তেতিয়া আপনি রাজনৈতিকভাবে এক সপ্তাহ আগতে আমার প্রোগ্রামটি ব্লক করবার কারণে আপনি কি করেছিলেন আপনি তার পিছত মাছ ভাটত একটা জনসমাবেশ পাতি দিছিলে গণসমাবেশ পাতি দিছিলে আপনাকে আমি চিনিবলৈ বাকি নাই যেতিয়া আমি পিটিসি গভর্নমেন্টে হাগ্রামা মহিলাদের সরকার যেতিয়া চলি আসলে তেতিয়া ভূমি নীতির উপর মানে অবড়ো সকল সিধা সিধি কথা অবড়ো যখন আসলে তখন ভূমির অধিকারের উপর আইন প্রণয়ন করেছিল যে তখন সকলের মানে ভূমির অধিকার না থাকিব সেই সময়ত আমি অসম স্বাধীনতা ছাত্র সংস্থার নেতৃত্ব মাছ বাট আমি যে ফিল্ডত আপনি মিটিং মারি গেছে সেই ফিল্ডতে আপনার কই দিছো তার আমি প্রতিবাদ করেছিল প্রত্যেকটা দল সংগঠনকে লই আর তেতিয়াও আমি চাইছো সেই মিষ্টিভান গ্রুপর আদিবাসী গ্রুপটুয়ে আমার লগত সহযোগ করেছিল কারণ তেখে সকলে জানিছিল যে বিটিসি যদি ভূমির অধিকার না থাকে তেনেহলে কিন্তু আমার একুয়ে না থাকিব আজি জনজাতির কথা যিমানে নকুয়া কয় নোহা মানে কোয়া হোক নহোক কিয় কারণ জনজাতির মর্যাদাটি পাবার কারণে প্রথমে মাটিটোর দরকার আছে আপনি মাটিটোর আমি যেদিনা আমি তার মানে আমি পাতিলো আমি যে গণসমাবেশ পাতিলো তার এক সপ্তাহের পিছতে আপনি বিপিএফ হয়ে পেলায় ইয়াত ক্যাম্পেনিং করেছে আপনি জাতীয়তাবোধৰ কথা কি কয় আপনার এটা কথা কইছো আমি আদিবাসী ছাত্র সন্থাক কোনোদিনে সমালোচনা করা নাই করবলৈ ইচ্ছাও নাই
কারণ তেখেতসকলে আমারে উরহত জন্ম সিধা সিধি কথা অসম সাধনীতি ছাত্র সন্থার পরাই এ বি সি ডি এলফাবেট ফিটিং আদিবাসী ছাত্র সন্থাটি পরিচালনা করে আছে। তার উদাহরণটা এটা কবলে অল্প বেয়া হব, কিন্তু কথাটা কবলে বাধ্য হয়েছিল। মই মানুষজনক ব্যক্তিগতভাবে বহুত সম্মান করো, তার মানে আসলে প্রতিষ্ঠাপক সভাপতি তেখেতও কিন্তু আদিবাসী মানে স্বাধীনতা ছাত্র সন্থার এজন প্রাক্তন সতীর্থ আসলে আমার এই কারণে কইসু আর আপনার কইসু আপনার জাতীয়তাবোধক যদি কথা কইছে না হয় যেটু পানির যে একেলগে আট জন যে গুলিয়াই মারিয়ে আপনি কোকসুন আটটা পরিয়ালক আপনি সংস্থাপন দিছে নাকি? হেনলা সোনা যেটু আমার তিনকুড়িয়াত আছে তার পরিয়ালক আপনাদের সরকারিভাবে কিনা সংস্থাপন দিছে নে পার্মানেন্ট কিনা এককালীন দিছে? এটা সেইবিল রাজুয়া করব লাগে। আপনাদের বাগিচার লগত আমার কোনো সম্পর্ক নাই বলে কোয়াটা আমি দুঃখ পাইছো, কারণ আমি ভাবিছিল আপনাদের হয়তো শ্রমিক হয় মাছ মাতে। আপনাদের যদি বাগিচার লগত কোনো সম্পর্কই নাই তেনহলে আপনাদের যে আমার হয়ে মাছ নামাতে সেই যাতে দুর্বল হয়ে যাব, সেই কারণে আপনাদের কইছো। আর একটা কথা, আপনি সংগঠন করে আছে করে থাক তাক কবল আমার, কিন্তু বাগিচার মানুষখিনি গাঁর মানুষখিনি দুটা ভাগত বিভক্ত নকরিব। আমি গাঁর হোক বাগিচার হোক সকলকে লগত লই সংগ্রামটা চলাব বিচারিছো, যে সংগ্রামে জাতিটু চাহ জনগোষ্ঠী বলে নহয় আদিবাসী বলে নহয় আপনার সিদ্ধা সিদ্ধির কথা কইসু কোনো সাংবাদিক নাই এই শব্দটোর কোনো মানে কোনো সাংবিধানিক তথ্য নাই মানে ভিত্তিহীন কথা। আপনি যদি জনজাতি পাব নহয় উরাং হিসাবে পাব, মুন্ডা হিসাবে পাব, সাঁওতাল হিসাবে পাব। আট ছয় আপনাদের মানে চাহ জনগোষ্ঠী শব্দর কারণে চারিবার ফেল হয়েছে বলে কোয়ার কথাটা আপনি যে একটা ফটুয়ানি কথা কইছে সেই ছয় গম পাইছে। আর একটা কথা কথা আপনি কাজ সার্টিফিকেট জ্বলাব কই? আরে উঠি অহা লড়া ছোয়ালিয়ে সরকারিভাবে ব্যবস্থাপনায় কাজ সার্টিফিকেটের জড়িয়ে পাই শিক্ষা মানে শিক্ষা যদি মানে স্কলারশিপ যদি পাবলগা হয় নার্স যদি হবলগা হয় ডক্টর যদি হবলগা হয় ইঞ্জিনিয়ার যদি হবলগা হয় পিজিএল সার্টিফিকেট দরকার আছে। আপনি কি কব বিচারিছে? আর যুব প্রজন্মক আপনি অন্ধকার খেলব বিচারিছে নাকি? আমি কই আছো রাজনীতি ছাত্র সন্থায় কি করেছে এতিয়ালে যান ডক্টর আছে সব পিজিএল কোটার হয় আর সব ডক্টর আমি জন্ম দিছো, যান প্রশাসনিক বিষয়া আছে কোচিং গ্রহ যোগেদি আমি প্রতিষ্ঠা করছো আর যান প্রশাসনিক বিষয়া আছে সব রাজনীতি ছাত্র সন্থার ঋণী হয়ে থাকে। আপনার কই আছো যখন তার মানে জি এন এম নার্স আছে এন এম নার্স আছে সব পিজিএল কোটার পরাই সৃষ্টি হয়েছে। আপনার আর কি কম, আর আপনার কই আছো যে আলোচনী মানে আঁচনি চলি আছে এইবিল পিজিএল আলোচনীয়ে চলি আছে। আপনার মই কইছো সংগ্রামটা যেটা চলাই গৈ আছিলে আমি ভাবিছিল আদিবাসী হিসাবে আপনাদের নিজকে স্বীকৃতি দিয়াইছে বারো ঠিক আছে, কিন্তু আর একটা কথা আপনার তো জরজবস্তি আমার গোটে সোমাই গেল। আজি বি ইউ এফৰ বৰ্ডটো আমাৰ একদম কিমান চনৰ পৰা আমাৰ চলি আছিলে গৈ পেলাই জৰ্জবস্তি এতিয়া টিট্ৰাইজ নালাগে নালাগে কয় আৰু জৰ্জবস্তি নামটো কিয় সোমালে? আপোনালোকে কয় যে আমাক জৰ্জবস্তি টিট্ৰাইজ খটাব নালাগে, আৰু টিট্ৰাইজ হৈছিল আপোনালোকে সোমাই গৈ আছে। আমাৰ ৱেলফেয়াৰ বৰ্ডটোক আপোনালোকে আহি একদম টিট্ৰাইজ আদিবাসী ৱেলফেয়াৰ বনাই ল'লে, আজি আৰু চৰকাৰক মানে আপোনালোকে প্ৰেছাৰ দি আছে। চিধা চিধি কথা সংগ্ৰাম যিসকলে মানে সশস্ত্ৰ সংগ্ৰাম কৰিছে ভাইসকলে যে তেখেতসকলেতো সৃষ্টি গুটিটোর কারণে 1,000 কোটি টাকার কাজ বলে মানে সরকারের কইছে এটি আপনার আপনি এই কথাটা রাখা আছে। আপনি ব্যক্তিগতভাবে কি করেছে? একটু করা নাই মাত্র চাহ জনগোষ্ঠী চাহ জনগোষ্ঠী চাহ জনগোষ্ঠী বলে আপনি সমালোচনা করেছে। আরো একটা কথা কইছো যেতিয়া ইলেকশন আইছে আপনি এটা বস্তু পারিছে কেতিয়াবা হেলিকপ্টারও যদি ক্যাম্পেনিং করব পারিছে কেতিয়াবা আপনার এটা আনপা নিচিনা এটা মানে রাজনৈতিক দল খুলি পেলায় আপনি অন্য দলের মানে আমার তেজপুর ফালে আনপা খুলি দিলে ইমান ভাল মানুষ এজন বিজয় তিরকি স্যার মানে বিজয় তিরকি স্যার হতে আসলে বলদেব তেলি নিচিনা ইমান ভাল মানুষ আসলে কৃষ্ণ নায়ক মোর ভাতৃ কৃষ্ণ নায়ক হতে এই আনপাটো চলাব বিচারিছিলে। আসাম ফোকাস।